হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। বিডি সিএনসির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। বিডি সিএনসির রাউটার মেশিন আমাদের গোডাউনে এসে এখন পৌঁছেছে। আপনারা এর আগে অনেক ভিডিও দেখছেন। ইতিমধ্যে আমাদের মাঝে অনেক মেশিন আছে, আপনারা দেখতেই পারছেন ইনশাল্লাহ। চলুন সব মেশিনগুলো আমরা একটু ঘুরে ঘুরে দেখে আসি। বাংলাদেশের একটি কাঠের জগতের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান বিডি সিএনসি, সরাসরি চায়না থেকে আমদানি করা হয়। আমাদের কিছু কিছু মেশিন এখনও সেটিং করতে বাকি আছে, সেগুলো সেটিংয়ের কাজ চলছে। আপনারা দেখতে পারছেন মেশিনের কিছু কিছু পার্টস খোলা আছে। আমাদের ইঞ্জিনিয়ার শেপ মেশিনের খুঁটিনাটি যে জিনিসগুলো আছে সেইগুলো লাগাতে ব্যস্ত আছে এখন। আপনাদের কারোর মেশিন প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে, এবং সরাসরি ঝিনাইদহতে এসে আমাদের গোডাউনে এসে মেশিন দেখতে পারেন, দেখে ক্রয় করতে পারেন। কাঠের জগতের সব ধরনের মেশিনই আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। যদিও আজকে আমাদের একটা মেশিন অলমোস্ট গাড়িতে উঠে গেছে, একটু দেখায় আপনাদের। যে মেশিনটা দেখছেন, মেশিনটা যাচ্ছে যশোর বেনাপোল। আপনার নাম শুনছেন মনে হয়, যশোর জামতলা বেনাপোল রোডে। আমাদের এই মেশিনটা এসি সার্ভো মেশিনটা আজকে ওখানে যাচ্ছে। তো আপনাদের কার মেশিন প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা যথাযথভাবে সেই মেশিনটা আপনাদের দেওয়ার চেষ্টা করব। চলুন ভিতরে যাই এবার। ইতিমধ্যে আমাদের আরও একটা কাস্টমার আসছে, উনি মেশিন সম্পর্কে কিছু দেখছে, জানছে। ঠিক আছে, তো দর্শক, ধন্যবাদ আপনাদের সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।